আসসালামু আলাইকুম এভরিওয়ান। ক্যাট প্রজেক্টের নতুন একটি আপডেট চলে এসেছে। তারা আমাদের জন্য কত পাচ্ছেন এয়ারড্রপ রাখছে এবং আমাদের এলিজিবল হওয়ার জন্য কি কি করতে হবে, ক্রাইটেরিয়া পূরণ এবং বেশি টোকেন পাওয়ার জন্য কি কি করতে হবে সব কিন্তু বলে দিয়েছে। তো সেই সব কিন্তু বলে দিয়েছে এই আপডেটে। তো এই আপডেটটি আপনারা শোনার পরে আপনারা অনেকেই কাজ নাও করতে পারেন, আবার অনেকেই করতেও পারেন। তো আপডেটটা কি আছে চলুন আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই। সহজভাবে বোঝার জন্য বা নিয়মিত আপডেট পাওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি নিয়মিত আপডেট দিয়ে থাকি এবং নতুন নতুন ভালো ভালো প্রজেক্টের কাজগুলো দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তো এবার কথা বলবো যে ক্যাটস কমিউনিটিতে আমাদের জন্য কি আপডেট নিয়ে আসে। তো এইখানে আমি ক্যাটস এর কমিউনিটিতে চলে যাচ্ছি। তো এইখানে দেখেন এদের কিন্তু টোটাল সাপ্লাই থাকছে 600 বিলিয়ন, আর 55% এয়ারড্রপ কিন্তু আমাদের জন্য থাকছে বা যারা মাইনিং করতেছেন তাদের জন্য। তো এর ভিতরে আবার কিন্তু সিজন 1 সিজন 2 থাকছে, এটা কিন্তু খুবই একটি দুঃখজনক কথা আমার কাছে মনে হয়েছে। তারপরে যে মূল বিষয়টা হলো সিজন 1 এ কিন্তু 30% এয়ারড্রপ থাকবে, মানে 180 বিলিয়ন সিজন 1 এর জন্য রিওয়ার্ড থাকবে। এবং এয়ারড্রপের যে ক্রাইটেরিয়া কিন্তু আমার কাছে খুব জঘন্য মনে হয়েছে। এবং এয়ারড্রপের ক্রাইটেরিয়া হিসেবে তারা রাখছে ওজি পাস, ডেলি ট্রানজাকশন, ইন অ্যাপস অ্যাক্টিভিটিস, ট্যাক্স, ফ্রেন্ড ইনভাইটস, অল ফার্মিং। এবং এখানে প্রথম যে দুইটা রয়েছে এই প্রথম দুইটার জন্য আমরা বেশি বেশি টোকেন পাবো। তো এইখানে আমরা যদি প্রতিদিন এই প্রথম যদি দুইটা করতে যাই তাহলে কিন্তু আমাদের প্রতিদিন নিয়মিত টোন খরচ করতে হবে। তো এইটা কিন্তু একদমই জঘন্য একটি বিষয়। তো এই বিষয়টা নিয়ে আমি একটু পরে আপনাদেরকে সুন্দরভাবে একটু বুঝিয়ে দেবানে। আর কোনোভাবে আপনারা কিন্তু এই ওজি পাসটা করবেন না। আর এইখানে আরেকটা বিষয়, যারা ওজি পাস বা টোন ট্রানজাকশন করবে তাদের জন্য কিন্তু 70% থাকছে, আর 30% থাকছে যারা নর্মাল ইউজার ওজি পাস নিচ্ছে না বা ট্রানজাকশন করছে না তাদের জন্য। এখন এই বিষয়টা ক্লিয়ার করে নেয় হয়তো বা এখন এইখানে যে 30% মানে 180 বিলিয়ন টোকেন সিজন 1 এর জন্য, এখানে যারা 100 মিলিয়ন ভাগ করে যারা ওজি পাস বা ডেলি ট্রানজাকশন করতেছে তাদের জন্য 100 টোকেন থাকতেছে, আর বাকি 30% থাকতেছে নর্মাল ইউজারদের জন্য। আর 30% যদি নর্মাল ইউজারদেরকে দেওয়া হয়, বর্তমানে যে ক্যাটস কয়েনের যে প্রাইস চলতেছে প্রি মার্কেটে তা দিয়ে তো চা খাওয়ারও টাকা হবে না। দেখেন বিষয়টা একেবারে ক্লিয়ার করে দিলাম। আপনি এখানে কাজ করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার। এখন ওজি পাস নিয়ে যারা চিন্তা করতেছেন তাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এই ওজি পাসে যদি আমরা চলে আসি, এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন রয়েছে। ইয়েস করে ডবল করবে, হ্যান করবে, ত্যান করবে। এইখানে সাবস্ক্রাইব ফর 1 টন, আর 1 টন সময় বর্তমানে কত, প্রায় $5.5 উপরে। আর যদি আপনি টাকার দিক দিয়ে বিবেচনা করতে চান তাহলে কিন্তু 600 টাকার উপরে চলে যাবে এখানে আপনাকে 1 টন ইনভেস্ট করার জন্য। তো এটা কিন্তু আপনারা কোনোভাবেই করবেন না। তো বর্তমানে এই ক্যাটস কয়েন প্রি মার্কেটে যে দামে চলতেছে হয়তোবা আপনার এই টনের খরচও উঠবে না। যে সকল সাইট গুলো আমাদেরকে টাকা দেওয়ার জন্যই আসে বা মাইনিং করিয়ে পেমেন্ট দিবে, সেই সকল সাইট গুলো কিন্তু এরকম টোন ট্রানজাকশন বা এরকম করে না। দেখেন রকি ডেবিটে কিন্তু আমাদেরকে এরকম আগে থেকে টোন ট্রানজাকশন করাইছিল, এবং সেইখানে যে নর্মাল ইউজাররা ছিল যাদের টোকেন একদমই কম ছিল বা যাদের মাইনিং করে কয়েন অনেক কম ছিল তাদের কিন্তু একদমই কম ওখান থেকে প্রফিট বুক করতে পারছে। অনেকে কিন্তু টোন ট্রানজাকশন যে করছে সেই প্রফিটটা কিন্তু উঠিনি বা তারা সেই প্রফিটটাও কিন্তু বুক করতে পারিনি, তারা কিন্তু 50% লক করে রাখছে। তো এই যে ক্যাটস কয়েন, তো ক্যাটস কয়েনেরও কিন্তু প্রি মার্কেটে অনেক দাম কম, হয়তো বা লিস্টিং এর পরে আরো কমে যেতে পারে, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এইখানে কিন্তু 30% সিজন 1 এর জন্য থাকবে। তো সব দিক বিবেচনা করে আমরা যদি এখানে টোন ইনভেস্ট করি তো সেই ক্ষেত্রে আমাদেরকে টোন ট্রানজাকশনের যে খরচটা সেই খরচটা উঠবে না। মোট কথা আপনারা এখানে আইসেন ফ্রিতে ইনকাম করার জন্য, আর এইটা কিন্তু ফুল টাইম কোনো ইনকাম সোর্সও না। এখানে জাস্ট আপনারা অবসর টাইমে একটু ইনকাম করবেন, যতটুকু আপনাদেরকে ইনকাম হবে ততটুকু আপনারা খুশি থাকবেন। এখানে কিন্তু ফুল টাইম কাজ করার জন্য কোনো কিছু না। এখন একটা কথা, আপনারা কোনোভাবে ওজি পাসটা করবেন না। নতুন যে আপডেটটা আনছে ওই আপডেটে কোনোভাবেই আপনারা পা দিবেন না। আপনাদেরকে কোনো কিছুই করতে হবে না, শুধু ডেলি অ্যাক্টিভ থাকেন, নিয়মিত মাইনিং করতে থাকেন। ফ্রিতে ওরা যতটুকুই টোকেন দিবে ততটুকুই নিয়ে খুশি থাকবেন। আর যদি আপনার কাজ পছন্দ না হয় সেক্ষেত্রে বাদ দিয়ে দেন, সমস্যা নাই। কিন্তু কোনোভাবে আপনারা এখানে ইনভেস্ট করার দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।